এদিকটা দেখো পুরো মেঘ, আর যত এদিকে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল, টু আর নিউ ব্লগ। আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। লাস্ট ব্লগে যেমনটা তোমরা দেখলে যে আমাদের মাথায় কি লেভেলে ক্যারা চেপেছিল, আমাদের যখন চাপে তখন এরকমভাবেই চাপে বললাম না যে রাতারি ফিরতে হবে, রাতে ঘুমোতে হবে, সকালে উঠতে হবে। বাট আমরা যেটা করলাম, দেখলেই ভোরবেলা বাড়িতে ফিরলাম। তারপরে অ্যাট লাস্ট খেতে খেতে আমাদের ভোর 5:30 না 6টা এরকম বেজে গেছিলো, খেয়ে দিয়ে সব কিছু ক্লিন করতে করতে। তো তারপরে আমরা ডিসাইড করলাম যে পাখিদের কাজ করে সব কিছু সকালের কাজ বাজ সেরে তারপরেই ঘুমোতে যাব। তা আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় বেজে গেছে 10টা। তারপরে উঠতে উঠতে প্রায় বিকেলের দিকে হয়ে গেছিলো, মানে 3:30 4টে বেজে গেছিলো। তো তারপরে ভাবলাম যে এখন আর ইচ্ছে করছে না, কারণ সত্যি কথা বলতে না, অসময়ে ঘুমোলে আর অসময়ে ঘুম থেকে উঠলে কীরকম যেন সব কিছু ওটা হাবিজাবি হয়ে যায়। তো তাড়াতাড়ি করে উঠে লাঞ্চ ফাঞ্চের প্রিপারেশন করলাম, তারপরে লাঞ্চ করলাম, তারপরে ভাবলাম যে বিকেলবেলা থেকেই ব্লগ শুরু করব। তাই জন্য এখন প্রায় বেজে গেছে 6টা বেজে গেছে। এখন 6টা না, কি বলছি 6টা কি বলছি, 6:30 বেজে গেছে প্রায়। তো এখন এসেছি ওপরে পায়রা ঢোকাতে। আমাদের মনে হয় কাজবাজের সাথে সাথে ইকুয়ালি আমাদের এনজয়টাও করা উচিত। এবারে আমার আর রবির ক্ষেত্রে যেটা হয় হচ্ছে, আমরা যেহেতু সকালবেলা কোথাও বেরোতে পারি না, কারণ যেহেতু পশু পাখিটা পুরোটাই আমাদের টেক কেয়ার করতে হয়। আমরা এটা কোনোদিনও কোনো কারোর দায়িত্বে রেখে আজ অব্দি কোথাও যাইনি, সেই জন্য আমাদের নাইট স্টেও কোথাও করা হয় না। কোথাও করলেও মানে আগের দিন কি পরের দিন চলে আসতে হয়। তো আমরা সকালবেলা বেরোতে পারি না, মানে এটা নয় যে বেরোবো না, আমরা সেই জন্য ঠিক করেছি যে আমরা বেরোলে আমরা রাত্রিবেলাই বেরোবো। কারণ ইকুয়ালি কাজের সাথে সাথে মানে যদি নিজেরা এনজয় না করি ছোটো ছোটো মুমেন্টসগুলোকে, তাহলে মানে আমাদের লাইফই থাকবে না। আমরা কাজবাজ করি হচ্ছে নিজেরা মজা করে থাকার জন্য, প্রত্যেকটা মুমেন্টকে চেরিশ করার জন্য। তো আমাদের এত বছরের রিলেশনে আমরা প্রচুর এরকম মুমেন্টস ক্রিয়েট করেছি যেগুলো আমরা এখনই চেরিশ করি। তো আমাদের এটা দুজনেরই ইচ্ছা যে আমরা সবসময় লাইফে প্রত্যেকটা স্টেপ এমনভাবে এনজয় করব, এমনভাবে দুজনের মেমোরিজ ক্রিয়েট করব যাতে সেটা আমরা হোল লাইফ চেরিশ করতে পারি। কারণ একটা বয়সের পরে গিয়ে আমাদের হয়তো গতর খাটিয়ে বেরোনোটা হবে না। সেটা কারোর মানে সবার ক্ষেত্রেই সেটা হয়, একটা টাইমের পরে অনেকটা কমে যায়, হয় না তা না, বাট অনেকটা কমে যায়। বাট সেটা তো এখন আসতে অনেক দেরি। তো সেই অনেক দেরিটার মাঝখানে যেটুকুনি টাইম আছে সেইটুকুনি টাইম আমরা পুরো ফুল মাস্তি করে নিতে চাই, যাতে সেই টাইমটাতে আমরা যে সময়টা বেরোতে পারবো না সেই সময়টা আমরা দুজনে বসে এই দিনগুলোকেই চেরিশ করবো, যে এই দিনগুলো আমরা কতটা মজা করে কাটিয়েছিলাম। পায়রা ঢুকিয়ে পুজো করাও হয়ে গেছে, মানে সন্ধে দিয়ে দিয়েছি। এরপরে অভি বাড়িতে আসলে, অভি নেই এখন, অভি আসলে তারপরে আমরা একসাথে একটুখানি চা ঠা খাবো, তারপরে একটু বেরোনোর কথা আছে। দিলীপদার দোকানে আজকে ভাবছি একটুখানি আইসক্রিম কিনতে যাবো, অনেকদিন ধরে মিষ্টি খেতে ইচ্ছা করছে। লাস্ট ব্লগে যেমনটা তোমরা দেখলে, মানে গতকালের আগের ব্লগটাতে, যে মিষ্টি ক্রেভিংস হয়েছিল, বাড়িতে মিষ্টি নেই, সেজন্য ভাবছি কটা আইসক্রিম কিনে নিয়ে আসবো। আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি দিলীপদার দোকানে, কটা আইসক্রিম নিয়ে আসবো যেমনটা তোমাদেরকে বললাম। আর সেদিনকার যে ওই নবদ্বীপের দইটা খেয়েছিলাম, ওটা যদি থাকে দেন ওটা একটা আনবো। দইটার না একটা নেশা লেগে গেছে, ওই দইটা এত সাংঘাতিক খেতে। এখন এখানে মাছকে খেতে দেওয়া চলছে, আর এর অবস্থা দেখো, আমাদেরকে দেখলেই হলো একবার খাওয়ার জন্য ছটপট ছটপট করবে। এই আমাদের আইসক্রিম নেওয়া কমপ্লিট। আর এদিকে ঠাকুরের নকুলদানা শেষ হয়ে গেছিলো, গোপালের এক্লিয়ার্স শেষ হয়ে গেছিলো, বাড়িতে ডিম শেষ হয়ে গেছিলো, সব কিছু একবারে নিয়ে আসলাম। ইয়ামিজের যেগুলো কিনেছিলাম না রেডিমেড ফুড, ওগুলো তো অনেকদিন খাওয়াও হয়নি, কারণ আমরা তো মানে চা টা খাই খুব কমই হয়, যদিও বা খাই বাইরেই বেশিটা খাওয়া হয়। তো এখন একটু খেতে ইচ্ছা করছে, এখন ওই ভাজছে ইয়ামিজের এগুলো। হ্যাঁ, একটু টাইম লাগবে বলতে। আমাদের ডিনার কমপ্লিট করে আমরা এখন এই আমপানা আইসক্রিমটা খাচ্ছি। এটা খুব ভালো খেতে, কোয়ালিটি ভার্সন নতুন লঞ্চ করেছে, কালারটাও ভীষণ সুন্দর, গ্রিন কালারের। তো এটা আজকেই প্রথমবার খাচ্ছি, খুব সুন্দর খেতে, বেশ হালকা টক টক মিষ্টি মিষ্টি খেতে, একদম আমপানার যেটা শরবত হয় না, যেটা আমরা ছোটোবেলায় খুব খেতাম, একদম সেই টেস্ট আইসক্রিমের। গুড মর্নিং, এখন সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে আজকে আমরা খাবো হচ্ছে পোচ, চা আর ব্রেড। তো দুজনেই সেম খাচ্ছি, ওটা দিন অভি খায়, বাট আমিও আজকে এটাই খাচ্ছি। তো দুজনেরটা একসাথেই বানিয়ে নিচ্ছি একটা জায়গায়। ছাদে এলাম, কিছু শোনা যাচ্ছে না মনে হয়, ধুমা বৃষ্টি হচ্ছে, পেছনটা দেখো, আর আকাশে কি ভর্তি মেঘ হয়ে আছে, দারুণ লাগছে। আকাশের বিউটিটা এত সুন্দর, একটুখানি তোমাদের সাথেও শেয়ার করতে ইচ্ছা করলো। এদিকটা দেখো পুরো মেঘ, আর যত এদিকে যাচ্ছি পুরো
পুরো রোদ, পুরো কড়া রোদ একদম। উপরটা দেখলে একদম সূর্যি মামা উঁকি মারছে। আর ওই সাইডটাও কত পরিষ্কার, বাট এইটা দেখো এই সাইডটা একটু ঘন কালো মেঘ। আগে ছোটবেলায় এরকম ওয়েদার হলে কিংবা বৃষ্টি হয়ে রোদ উঠলেই দেখতাম যে রামধনু উঠছে। এখন চারিদিকে এত বাড়ি হয়ে গেছে যে রামধনুই আর দেখা যায় না। রেনবোটাকে বড্ড মিস করি। আমার আর অভির একটুখানি বেরোনোর কথা ছিল, কিন্তু বাইরে ওয়েদারের যা কন্ডিশন দেখছি, কখন কি ক্লিয়ার হবে ভগবান জানে, কখন বেরোতে পারবো। মানে বৃষ্টিটা কীরকম একটা অদ্ভুত টাইপের হচ্ছে, একটু একটু হচ্ছে আবার থেমে যাচ্ছে, আবার রোদ উঠছে, আবার একটুখানি হচ্ছে আবার থেমে যাচ্ছে, এরকম করে একবারে ঝমঝমিয়ে হয়ে গেলে কিন্তু মেঘটা কেটে যায়, কিন্তু সেটা হচ্ছে না। এবারে দেখা যাক কখন পুরোটা ক্লিয়ার হয়, দেন আমরা বেরোবো। আমি রেডি হয়ে গেছি, আমি একাই এখন বেরোচ্ছি। কটা কাজ করে আসবো, বাকি কাজগুলো অভির সাথে সন্ধ্যাবেলা বেরিয়ে করব, এখন হবে না। কারণ বাড়িতে রকি একা আছে, ঠাম্মু আর দিদি এখন একটু বেরোচ্ছে ডাক্তারখানায় ওষুধ আনতে। তো সেই জন্য আমি ভাবলাম যে করে আসি। আমি যাচ্ছি হচ্ছে এখন বেহালায় গোপালের মশারি কিনতে, কারণ তোমরা অনেক দিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে গোপালের মশারিটা ছিঁড়ে গেছে। তো ওটা ঠাম্মু সেলাই করেছিল, বাট ওরা যেভাবে করে দেয় নেটের সাথে একটা কাপড়ের সেলাই, সেটা সেরকমভাবে বাড়িতে করা পসিবল না। তো আবার ছিঁড়ে গেছে জিনিসটা। তো যাই হোক, এখন ভাবলাম যে অনেকদিনই হয়ে গেছে মশারিটা, একটু নতুন মশারি কিনে আনি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট যা হবে এটা নেক্সট ব্লগে তোমার সাথে শেয়ার করবো। আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার, ডু সাবস্ক্রাইব টু আমার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ থেকে যেটা খুব ভালো থেকো। টাটা, টেক কেয়ার।